Hello everyone, welcome back to Indoor Kolkata and we are back with another exciting vlog guys and we are from City of Joy. Wait, so তোমরা তো আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো এই ব্লগটা কিসের উপর হতে চলেছে। ইয়েস, এটা হতে চলেছে একটা ট্রাভেলিং ব্লগ। আর আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে ব্রহ্মপুর, মানে উড়িষ্যায় সেটা। আর এই ব্লগের মাধ্যমে আমি আমার পুরো ট্যুর আর আমার যা পুরো জার্নিটা আমি শেয়ার করব। পার্ট ওয়াইজ ব্লগ আসবে পরপর। দিস ইজ দ্য ফার্স্ট ওয়ান, এটা হচ্ছে ফার্স্ট পার্ট। তো যেমন কি দেখতে পাচ্ছ আমি হয়ে গেছি রেডি, মানে আমরা সবাই হয়ে গেছি রেডি। অনেক দিন বাদে আমরা ঘুরতে যাচ্ছি সবাই মিলে ফ্যামিলির। তো একটু বাদে আমাদের গাড়ি আসবে। এখন বাজে রাত 8টা, মানে সন্ধে 8টা। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর আমাদের অনেক লাগেজ আছে, তাছাড়াও এখন লকডাউন টাইম, দ্যাটস ওয়াই আমরা একটা গাড়ি বুক করেছি যেটা আমাদের একদম বাড়ির সামনে থেকে নিয়ে গিয়ে আমাদের নামাবে হচ্ছে শালিমার স্টেশন, মানে হাওড়ার আগের স্টেশনে। আমাদের ট্রেনের টাইম হচ্ছে রাত 11:30। তার আগে পৌঁছে যাবো আমরা। তো এখন ওয়েট করছি গাড়ি আসার, গাড়ি এলেই বেরোবো। তো গাড়িতে যেতে যেতে পুরো ব্লগটা কন্টিনিউ করবো। আর সব থেকে ইন্টারেস্টিং পার্ট কি জানো? সব থেকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে দিস ইজ দ্য ফার্স্ট টাইম আমি পাহাড় দেখবো, মানে পাহাড়ের আগে আমি কখনো দেখিনি লাইফে। এটা একটা মানে আলাদাই আমার এক্সাইটমেন্ট কাজ করছে যে আমি ফার্স্ট টাইম পাহাড় দেখবো। ঠিক কিরকম হয় দেখতে বা কি, সামনাসামনি সেভাবে দেখা হয়নি কখনো, জানি না কিরকম রিয়াকশন হবে কি হবে। তো চলো। আর হ্যাঁ, যারা যারা পাহাড় দেখেছো আগে আর দেখে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো একেবারে আবার গাড়িতে উঠে কথা হচ্ছে, চলো। ট্রেন এসে গেছে, প্রায় 1 ঘন্টা আগে ট্রেন দিয়ে দিয়েছে শালিমার স্টেশনে। তো আমরা ট্রেনে উঠে গেছি আর আমরা আমাদের সিটগুলো সব দেখে নিয়েছি। দেখে আমরা যে আমাদের আর কি পড়েছে, তো যেই কোচে পড়েছে তো সেই কোচে এসে গেছি। S6-এ পড়েছে। আমাদের ছিল 9, 10, 11, 12, তাই না? আর রাতের যে ডিনারটা এখন করে নেবো সবাই আমরা ট্রেনেই। আর ট্রেন ছাড়বে তো ওই 11:20 নাগাদ। এখন বাজে 10:45 মতো। আমাদের ট্রেনের নাম হচ্ছে ভাস্কো দা গামা। এই ট্রেনটা একদম যাবে সোজা গোয়া। তো এখানে রয়েছে বাবা, একটু এগিয়ে এসো, আলো তো দেখা যাবে না। মেরি মাদার ইন্ডিয়া। তো বলো কেমন লাগছে আজকে? আমার তো খুব ভালো, এক্সাইটেড। অনেক দিন বাদে, মানে অনেক বছর বাদে আমরা সবাই মিলে একসাথে বেরোলাম। সবাই মিলে বেরোনোর একটা আলাদাই আনন্দ, খুব আনন্দ অনুভব করছি। এখন কি করবে? এখন খাওয়া দাওয়া চলবে। আমাদের খাওয়া দাওয়া চলবে, খাওয়া দাওয়া করবো। তারপর ওখানে দাদা বসে আছে। সকালে আমরা যেয়ে পৌঁছবো। একদম একদম। ট্রেন ছেড়ে দিয়েছে আর হয়তো আমাকে দেখা যাচ্ছে না। তো একটু বাদে আমরা ঘুমিয়ে পড়বো, কারণ ট্রেনে তো বেশিক্ষণ লাইট জ্বালিয়ে রাখা যাবে না, কারণ যেহেতু সবাই রয়েছে তো সবাই ঘুমিয়ে পড়বে। তো আমরাও একটু পরে ঘুমিয়ে পড়বো। আমি মিডিল বার্থে পড়েছি, মা আর বাবার লোয়ারে। চলো একেবারে হয়তো কালকে সকালবেলায় তাহলে দেখা হচ্ছে আবার। চলো বাই বাই। হ্যালো এভরিওয়ান,
সো এখন বাজে 6:41 আর এখন আমরা এসে পৌঁছেছি খুর্দা রোড। এখান থেকে ব্রহ্মপুরের দূরত্ব প্রায় 150 কিলোমিটার। এখন আরও 2 ঘন্টা মতো টাইম লাগবে আমাদের। তো খুর্দা রোড যেহেতু জংশন, তো এখানে এখনও অনেকক্ষণ দাঁড়িয়েই আছে, প্রায় 15 মিনিট মতো এখানে ওয়েট করছি। তো মেবি ট্রেনটা এখন ছাড়বে না, এটা যাচ্ছে, এটা যাচ্ছে মনে হচ্ছে। এই যে লোকগুলো উঠছে না, সিগন্যাল দেখে উঠছে। ছেড়ে দিয়েছে ট্রেন, আস্তে আস্তে যাচ্ছে, খুবই আস্তে আস্তে। ঘুম থেকে প্রায় উঠে গেছি 6টা নাগাদ। মানে ঘুম বলতে কি সেরকমই আর কি, একবার ঘুমাচ্ছি, একবার চোখ ভেঙে যাচ্ছে, একবার আবার ঘুম ভেঙে যাচ্ছে, যা হয় আর কি ট্রেনে। তো চলো দেখা যাক এরপর কি হয়, যাই হয় আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। নেমে গেছি সবাই, লাগেজ তো নেমে গেছি আর এখন যাব। নেমে গেছে, এটা ছিল আমাদের ট্রেন, নেমে গেছি আর এখন মেবি প্রেমনগর যাব। তো এগিয়ে চলেছি ওভারব্রিজের দিকে। ওভারব্রিজ গিয়ে দেন ওখান দিয়ে অটো বা টোটো ধরতে হবে। পৌঁছে গেছি ব্রহ্মপুর, আর বৌশ্রী এখানে চাকরিসূত্রে থাকে, তো আমরা এখানেই এসেছি। এখন আমরা যাবো চিল্কায় রম্ভার উদ্দেশ্যে, বেরোবো। আর এখানে চলছে, গাড়ি আসবে একটু পরে, এখনই চলে আসবে গাড়ি। আমরা সবাই রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ সবাই রেডি। তো এখন বেরোবো, তো বেরিয়ে কথা হচ্ছে। চলো না, সবাই হাই করে দাও। Okay, so journey started. Day 1. We are reached. পৌঁছে গেছি। হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও। আমি কই হাই হাই। এখন পৌঁছে গেছি, যাচ্ছি।
জায়গাটা খুব সুন্দর, আমি দেখাচ্ছি। হোয়াট আ নাইস প্লেস, দারুণ জায়গা। মানে এখানে এতগুলো নৌকা রয়েছে, সাথে জল, চিল্কার হ্রদ, জাস্ট অসম অসম। আই এম ইন লাভ উইথ দিস প্লেস। খুব ভালো লাগছে প্লেসটা দেখে, দূরে পাহাড়, আবার জল, জলের মধ্যে আবার রাস্তা, খুব মজা হচ্ছে। সত্যি খুব মজা লাগছে। তোমরাও এনজয় করো সবাই মিলে, সবাই খুব দেখে এনজয় করছে। আর এই দৃশ্যটা এতটাই সুন্দর। গান গান feeling so tired right now. আর এখন মেবি বোটিং করবো আর কি এই জায়গাটাতে। দাদারা গেছে বুক করতে। আর মেন ব্যাপার হচ্ছে এই জায়গাটায় বসেই মানে প্রায় সারা দিন কাটিয়ে দেওয়া যাবে, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর সিনিক বিউটি। আর তার থেকেও মেন ব্যাপার হচ্ছে এক নাগাতার হাওয়া। হ্যাঁ, রোদটা হয়তো একটু বেশি, বিকেলবেলার দিকে এই জায়গাটায় এলে খুব আরাম পাওয়া যাবে, কিন্তু যখন রোদ থাকবে তখন এলে একটুখানি অসুবিধা হতে পারে যাদের রোদের প্রবলেম আছে। কিন্তু এই ছায়া, এই জায়গাটাতে বসে জাস্ট আরামে দেখতে থাকো, জাস্ট আরামে ভিউ এনজয় নাও। আর কিচ্ছু লাগবে না, আর কিচ্ছু চাই না, জাস্ট এনজয় নাও। জাস্ট লুক এট দিস ভিউ। পেছনে পাহাড়, সামনে চিল্কার হ্রদ, জাস্ট অসম। ডান আমাদের সবার। আর আমরা ওখানে বসেই লাঞ্চ করে নিয়েছি, মানে ওই লেকের ওখানে বসে জায়গা ছিল। আর এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে গোপালপুর বিচ। তো গাড়িতে উঠবো, সবাই আসছে, একে একে সবাই আসছে। আর এত রোদ, রোদ তো কমার কোনো মানে কমছেই না। আর এখন হয়তো কমবে একটু। এখন বাজে হচ্ছে 4:30, বিকেল 4:30। আর এখান থেকে গোপালপুর যেতে প্রায় 1 ঘন্টা টাইম লাগবে, মানে 5:30টার মধ্যে আমরা ওখানে পৌঁছে যাব। আর দেন গিয়ে তবে একেবারে কথা হচ্ছে, গিয়ে আমি সিনটা পুরো দেখাচ্ছি। বাট কোথায় আছি আমি এখন, কিসের সামনে আছি? আমি এখন গোপালপুর বিচে আছি, মানে জাস্ট আমি এখন হারিয়ে যেতে চাই এই সমুদ্রে। আমি আই ক্যান কন্ট্রোল মাইসেলফ।
পারবো না আমি এখন নিজেকে কন্ট্রোল করতে। আমি তো ব্লগটাও আর এখন কন্টিনিউ করতে পারবো না, হয়তো গাড়িতে উঠে করতে হবে, কিছু কিছু দেখাবো দৃশ্য। বাট আমি এখন পাগল হয়ে যাচ্ছি, কারণ অনেক বছর বাদে আমি এসে আর সমুদ্রে, তো আমাকে এখন এই সমুদ্রটাকে ভালো করে অনুভব করতে হবে। তো আর এখন খাচ্ছি হচ্ছে যে কি জানো, ড্রাই ফ্রুটস খাচ্ছি। চলো নামা যাক, যাওয়া যাক। দারুণ দারুণ দারুণ। ভাবতে পারছি না আমি এখন সমুদ্রের ধারে দাঁড়িয়ে রয়েছি আর সমুদ্রের ঢেউগুলো জাস্ট আসছে। আসার অপেক্ষা করছি, ঢেউটা এসে ভিজিয়ে দিয়ে যাবে আমাদের। ভিজিয়ে দিয়েছে। এখন স্নান টান করবো না, কারণ সন্দেহ হয়ে এসছে। স্নান করবো না, একটা বড় আসছে কিন্তু দৌড়াবো কিন্তু আমরা। বাড়ি যাওয়ার সময় এসে গেছে, টাটা বাই বাই। পুরো বিচটা খুব সুন্দর, পুরো বিচটা খুব সুন্দর দেখতে। ছেড়ে যেতে ইচ্ছা করছে না, তাও যেতে হবে, কিছু করার নেই, কারণ গাড়ি এসে গেছে। মেবি এই গাড়িটা, হ্যাঁ ওটাই। তো ভীষণ টায়ার্ড, মানে বাড়ি পৌঁছিয়ে সারা রাত ধরে ট্রেনে জার্নি করে বাড়ি পৌঁছিয়ে তারপরে আবার সকাল সকাল বেরিয়ে যাওয়া, এসেই ভীষণ টায়ার্ড। তো এখন গিয়ে হয়তো দেখো আমার দেখি, তো এখন গিয়েই হয়তো রেস্ট নেব, কারণ যেতেও অনেক টাইম লাগবে, প্রায় 2 ঘন্টা মতো টাইম লাগবে, কারণ একেবারে এখন ব্রহ্মপুর পুরেই যাব। গিয়ে এখন রেস্ট নেবো, জানি না আমি ব্লগটা এন্ড করেই দেবো হয়তো। আসলে তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে জানো কি করতে হবে, লাইক শেয়ার কমেন্ট অ্যান্ড ডো নট ফরগেট টু সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল ইন্ডোর কলকাতা। যদি আমি বাড়ি থেকে ব্লগটা কন্টিনিউ করি দেন আবার বলবো, বাট আমি জানি না তো কন্টিনিউ করতে পারবো কিনা, কারণ ভীষণ টায়ার্ড। চল গাড়িতে যাওয়া।